মাদারবোর্ডের আইসি, ক্যাপাসিটর, রেজিস্টর অনেক কিছুই আছে, কিন্তু আমি কিছুই চিনতাম না। আমি যে এগুলো কি চিনতাম, ক্যাপাসিটরকে বলতাম ডায়োড, আর আইসি গুলো কি কোনটা কি আইসি, কাজ কি, ওগুলো আমি জানতাম না। স্যারের কাছে যাওয়ার আগে অনেকে অনেক কথা বলছিল স্যারের সম্পর্কে, এত দূরে যাচ্ছিস, যেহেতু আমি চট্টগ্রামের ছেলে, চট্টগ্রামের বাইরে কখনো যাওয়া হয়নি আমার, সেহেতু পরিবার থেকেও সায় দিচ্ছিল না, তবুও নিজের উপর ভরসা করে নিজেকে শক্ত করলাম যাওয়ার জন্য, মন ইচ্ছা ইয়া করলাম। তারপর অনেকের অনেক কথা শুনছি স্যারের সম্পর্কে, স্যার এমন তেমন এই সেই, তো ভাবলাম যে নিজেকে চলতে হলে তো একাই চলতে হবে, কেউ তো আর সাথে নিয়ে চলা সম্ভব না, অনেকে তো অনেক কথাই বলবে। তো গেলাম, যাওয়ার পর স্যারের থেকে যে ভালোবাসা পেয়েছি এটা আমি কখনো আশা করিনি। একটা ডেড সার্কিট আসলে কিভাবে আমি সার্ভিসিং করব, কিভাবে 1 বাই 1 চেকিং করব, হ্যাঁ, এই কাজগুলো আমি শিখেছি স্যারের কাছ থেকে। তারপর আইসি তো আমি চেঞ্জই করতে পারতাম না, তুলতেই পারতাম না, আইসি তুলতেও পারতাম না, লাগাতে পারতাম না। আমরা ডেড ফোন আসলে কি করতাম, ব্যাটারি হিট করতাম, ব্যাটারি হিট করে যদি না হইতো আমরা ডাইরেক্টলি কি সার্কিট উল্ট মিটার, যেগুলা উল্ট মিটার আছে এগুলা দিয়ে চেক করে, শর্ট কিনা একটু চেক করে, জাস্ট শর্ট না থাকলে পাওয়ার আছে হিট হইলো না হইলে দিয়ে দিলাম। কিন্তু বর্তমানে আমি ওটা সার্কিটটা কি সমস্যা, কিভাবে ডেট ফলো 1 বাই 1 চেকিং করে কাজ করতে পারবো। ইনশাআল্লাহ আমি যে কোনো ধরনের কাজ বর্তমানে করতে হবে। কাজগুলো শিখেছি স্যারের থেকে, রাজশাহীর মিলন স্যার থেকে। قد عظمت فللأمجاد بانيها قد عظمت বন্ধুরা, এই মুহূর্তে আমি যে কাজটি করছি সেটা হচ্ছে একটি সিম্ফনি ফোন, সিম্ফনি i95। এই ফোনটি ডেড অবস্থায় রয়েছে। তো আমরা প্রথমে দেখে নেব যে আমাদের পাওয়ার সাপ্লাইয়ে কতটুকু রিডিং দেখাচ্ছে, এবং আমাদের পাওয়ার সাপ্লাই অ্যাম্পিয়ার গ্রহণ করার যে সিচুয়েশনটা সেটার উপরে ডিপেন্ড করবে সমস্যাটা। দেখুন আমাদের এখানে 0.04 4 রিডিং টানতেছে মাত্র। এটা যথেষ্ট নয়। এটা পাওয়ার সেকশন কমপ্লিটলি যদি বুট আপ করে তাহলে আমাদের এখানে প্রায় 10-12 রিডিংয়ের মতো আসবে, সেটা আমরা পাচ্ছি না। আমরা এই মুহূর্তে ফোনটা খুলব। আরও কিছু চেকিং মেথড ছিল, সে বিষয়টি আমি ছাত্রদের সাথে শেয়ার করেছি। আর ফোনটা ফ্ল্যাশ করার চেষ্টা করা হয়েছিল। ফ্ল্যাশিংয়ের লাস্ট স্টেজে যে আমাদের ইউজার ডাটা যখন কমপ্লিট হবে চেকিং, সেই জায়গাতে যে আমাদেরকে এরর ইস্যু দিচ্ছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি চাইনিজ ফোন, কিন্তু এখানে আমাদের পেস্টিং আইসি ব্যবহার করা হয়েছে। পেস্টিং আইসিকে আমরা খুব ভালোভাবে গ্রহণ করি না, কিন্তু পেস্টিংটা আসলে একটি কার্যকরী পদক্ষেপ যা মোবাইলের আয়ুটাকে বাড়িয়ে দেয়। আর এটা ব্ল্যাক পেস্টিং হলেও এটা হচ্ছে খুব হার্ড না, রাবার, তবে হার্ডগুলো তুলতে একটু বেশি সহজ হয়। আমরা এখানে আর্ট নাইফ ইউজ করব পেস্টিং আইসি তোলার জন্য। পেস্টিং আইসি তোলার ব্যাপারে যে ভ্রান্ত ধারণাগুলো আছে, ভয়ভীতি আছে, সেগুলো আশা করি এই ভিডিওগুলো দেখলে আপনাদের কাছে সহজ হবে। আমরা আর্ট নাইফ ইউজ করব। আর্ট নাইফের কোয়ালিটির উপর ডিপেন্ড করবে কতটুকু সুন্দরভাবে কাজটি সমাধা হচ্ছে। হিটের পারফরমেন্স ভালো থাকতে হবে, হট গানের কোয়ালিটি ভালো থাকতে হবে পেস্টিং আইসির জন্য। তাছাড়া আপনার আইসি ওঠার আগে মাদারবোর্ড আপনার ফুলে যেতে পারে, ড্যামেজ হতে পারে, আইসি ড্যামেজ হতে পারে, আইসি ফুটে যেতে পারে। দেখুন অল্প সময়ের মধ্যে আমরা আইসিটা তুলেছি, ফুললি সেফ, এবং আমাদের ফাইলগুলো এবং প্রিন্টগুলো সকল কিছুই আমাদের আলহামদুলিল্লাহ ঠিক আছে। বিজিএগুলো চকচক করছে। অধিকাংশ পেস্টিংগুলো আমাদের উঠে আসছে আইসির সঙ্গে। এটা আমরা আয়রন এবং হচ্ছে আমাদের ডিশোল্ডার ওয়্যারের কম্বিনেশনে আমরা এটাকে ক্লিন করার চেষ্টা করতেছি। কাজগুলো স্টেপ বাই স্টেপ ফলো করলে একটু বুঝতে পারবেন। ডিশোল্ডার ওয়্যারের ব্যাপারেও কিছু কথা রয়েছে। ওয়্যারগুলো যেন ভালো কোয়ালিটির হয় এবং স্মুথ
কাজ করার জন্য যেগুলো হচ্ছে ওয়্যারগুলো পাতলা সেগুলো ব্যবহার করতে হবে। পেস্টিং আইসির কাজ করার সময় খেয়াল রাখতে হবে আমাদের এখানে যে বিজিএগুলো আছে বিজিএগুলো যেন শতভাগ পরিষ্কার হয়, তাছাড়া কিন্তু আমাদের রিভলিংয়ে একটু ঝামেলা হবে। আর রিভলিংয়ের কাজ বহু দেখিয়েছি, যার কারণে রিভলিংয়ের কাজটা আমি না দেখেই কাজটি শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অলমোস্ট ভিডিও অনেক বড় হলে অনেকের দেখতে কষ্ট হয়। দেখুন আইসিটা পরিষ্কার হয়েছে ফুলফিল। পরিষ্কার হলে রিভলভ করতে সহজ হয়। রিভলভ করার পরে আমরা চলে আসলাম সরাসরি আমাদের ডিভাইসে এবং জেটেক প্লাস দিয়ে আমরা এটাকে চেক করব। আমরা দেখেছিলাম যে আমাদের 4 রিডিং উঠছিল পাওয়ার সাপ্লাইয়ে, রিডিংটা যথেষ্ট ছিল না। এখন আমরা চেক করব জেটেক প্লাস দিয়ে আমাদের পার্টিশনের কী অবস্থা বর্তমান সময়ে। আমরা জেটেক প্লাস ওপেন করছি কম্পিউটারে, চেকিং। ও দেখতে পাচ্ছেন যে এখানে হেলথ রিপোর্ট ইজ ভেরি ব্যাড, আমাদের ইএমসি ফল্ট রয়েছে। আমরা ইএমসিটাকে ব্যাকআপ করব, প্রথমে ডাম্প ব্যাকআপ। ডাম্প ব্যাকআপের জন্য রোম 1 আমরা ব্যাকআপ নিচ্ছি। আমরা এখানে একটা রিনেম করলাম সিম্ফনি i95 ডাম্প। রোম 1 ব্যাকআপ হচ্ছে এবং রোম 1টাকে আমরা 1 GB ব্যাকআপে দিয়েছি। অলমোস্ট আমাদের 16 GB ইন্টারনাল স্টোরেজ আছে এটাতে। রোম 2, রোম 3, আমরা আরেকটা জিনিস দেখব যে আমাদের ফ্ল্যাশ ফাইলের অনেক সময় সেটগুলো দেখা যাচ্ছে ডেড হওয়ার পরে কোনো সার্ভিসিং সেন্টারে গিয়েছে, অথবা ইএমসি হেলথ রিপোর্ট খারাপের পরে কোনো সার্ভিস সেন্টারে যাওয়ার পরে তারা ট্রাই করার পরে সেটগুলো ডেড হয়ে গেছে, এরকম হয়। যার কারণে আমি ফোন যেহেতু ডেড পাইছি, আমি পার্টিশনটাকে রিড করার চেষ্টা করব এবং এখানে যদি কোনো ইস্যু থাকে সেটা আমি এখানে রিডিংয়ের অবস্থাতেই আমি কিছুটা রেজাল্ট পাবো। আমরা এটাকে রিড করার চেষ্টা করতেছি। ফিনিশিং পর্যায়ে কি দেখায় সে বিষয়টি আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এখান থেকে নতুন একটি আমরা ফোল্ডার ক্রিয়েট করব, নিউ ফোল্ডার। এখানে আমরা টেক্সট করে দিতে পারি ফার্মওয়্যারটা যদি ভালো থাকে পরবর্তীতে আমরা পার্টিশনে রাইট করার সময় আমরা এই ফার্মওয়্যারটাই দেবো। আর যদি আমাদের ফার্মওয়্যারটা ভালো না থাকে তাহলে আমাদেরকে অ্যানাদার ফাইল দিতে হবে। রিডিং চলছে। দেখুন লাস্ট স্টেজে এসে বেশ কিছু সময় ধরে কাজ করেছি, কিন্তু লাস্ট স্টেজে এসে আমরা ইরোর পেয়েছি, ইরোর রিডিং অ্যাড্রেস। আর এইখানে টু ম্যানি ইরোর রিডিং হ্যাজ বিন স্টপড, এই মেসেজটা দেখিয়েছে, তার মানে আমাদের ফাইল করাপ্টেড রয়েছে, ফাইলটা সমস্যা। এখন আমরা কি করব, এটাকে যেহেতু আমাদের হেলথ রিপোর্ট খারাপ এজন্য ফাইনাল রাইট করে এটাকে আমরা রিপেয়ার করব। দেখুন রাইট, ইয়েস। এখন আমরা চেক দেব রিড পার্টিশনগুলো আমরা একটু আনটিক করে দিলাম সময়টা বাঁচানোর জন্য। দেখুন আমাদের হেলথ রিপোর্ট ভেরি ব্যাড, এই সমস্যাটা আর নেই। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইএমএসির হেলথ রিপোর্ট ভেরি ব্যাড যে সমস্যাটা সেটা আমাদের ঠিক হয়ে গেছে অলরেডি। এখন আমরা ডাম্প রাইট করব। ডাম্পটা রাইট করার জন্য রাইট অল রোমস আমরা ক্লিক করছি। রোম 1 রাইট হচ্ছে, এর মধ্যেই আমরা ফ্ল্যাশ ফাইলটা বের করে নিই আমাদের কম্পিউটার থেকে। আর এখানে আমাদের এই ফাইলগুলো দেখতে পাচ্ছেন রেডি ফাইল। এই ফ্ল্যাশ ফাইলগুলো আমরা আমাদের ছাত্রদেরকে সবসময় প্রোভাইড করে থাকি। আমরা এখানে 4000 GB হার্ড ডিস্ক লোড করে দিয়ে থাকি একদম ফ্রি অফ কস্ট, এবং এখানে ম্যাক্সিমাম পেড ফাইল আমাদের কাছে, যে ফাইলগুলো বাইরে থেকে কিনতে গেলে আপনার টাকা লাগবে, সাথে সময় নষ্ট হবে। যার কারণে আমাদের ছাত্রদেরকে ফাইলগুলো আমরা ফ্রি অফ কস্ট দিয়ে থাকি।
আচ্ছা, এখানে স্পেকট্রাম আমরা সিলেক্ট করে নিয়েছি। এরপরে প্যাক নিব, প্যাক নেওয়ার পরে আমরা এটাকে ফ্ল্যাশ করব এবং এটার ভার্সন ছিল 1.7। এই ফোনটা হার্ডওয়্যার 2 ভার্সন আছে। ভার্সনগুলো সম্পর্কে একটু ধারণা না রাখলে কিন্তু কাজ করতে একটু ঝামেলা হবে। রাইট, দেখতে পাচ্ছেন যে আমাদের পার্টিশন রাইট করতেছে ফ্ল্যাশ ফাইল কমপ্লিটলি। এবং স্পেকট্রামের ডাম্প পার্টিশন না দিলেও আমাদের অনেক সেটে পার্টিশন হয়ে যায়, তবে অলমোস্ট ডাম্প যদি আপনি দিতে পারেন তাহলে ভালো। এক্ষেত্রে আপনার সিকিউরিটিগুলো সঠিকভাবে কাজ করে। ফ্ল্যাশিং অলমোস্ট চলছে। অনেক সময় প্রশ্ন আসে যে আমাদের হেলথ রিপোর্ট ভেরি ব্যাড, এটা রিপেয়ার করার পরে আমাদের কমপ্লিটলি আমাদের পার্টিশন হচ্ছে কিন্তু ফোন অন হচ্ছে না বা ফোন লোগো যাচ্ছে না, আগে থেকে যেমন ছিল তেমনই থাকছে। এ বিষয় নিয়ে অ্যান্সারটা এরকম হবে, যখন আমাদের হেলথ রিপোর্ট ভেরি ব্যাড হয় সেক্ষেত্রে আমরা ফাইনাল রাইট করে যখন আমরা পার্টিশনটাকে জিরো করি, তো এটা একটা জোরপূর্বক একজন বৃদ্ধ মানুষকে ভিটামিন খাওয়ায়ে একেবারে সবল করার চেষ্টা করা, বিষয়টা এরকম। তো এরপরে কিন্তু ফোন খুব বেশি দিন লাস্টিং করবে এরকম নিশ্চয়তাও নেই। আবার অনেক সময় এই হেলথ রিপোর্ট ভেরি ব্যাড ঠিক করার পরে আপনার ফোন যে রান করবে এরকমও নিশ্চয়তা থাকে না। হার্ডওয়্যার ইস্যুগুলো আসে, ইএমসি অনেক দুর্বল হয়ে গেলে কিন্তু আপনার ফোন অন করতে পারবেন, এটা বাস্তব। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফ্ল্যাশ ফাইল রাইট হয়ে গেছে। আমরা এখন চেক দিয়েছি এবং আমাদের এখানে পার্টিশন শো করছে। এখন আমরা ইএমএসটা বের করব। আর আরও একটি কাজ গুরুত্বপূর্ণ বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের মাদারবোর্ডটাকে ক্লিন করা। মাদারবোর্ডে কিছু পেস্টিং রয়েছে, এটাকে ক্লিন করতে হবে। এখানে আমরা ডিশোল্ডার ওয়্যার এবং আমাদের পেস্ট ইউজ করব। দেখুন, কাজগুলো স্টেপগুলো মনে রাখা জরুরি। স্টেপগুলো ভুল করলে সমস্যাটা ঘটে। আমরা আইসিটা এখন এখানে রিপ্লেসমেন্ট করার জন্য প্রসেস করছি। হটগানের তাপমাত্রা, আমার হটগানে আমি 450 ডিগ্রিতে কাজ করছি এবং খুব দ্রুত কাজটা হয়ে যাচ্ছে। যাদের হাতের অ্যাক্টিভিটি ভালো আছে, আপনারা বেশি হিটে অল্প সময়ের মধ্যে কাজ ফিনিশ করতে পারবেন। সেটা আপনার হাতের কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। আইসিটা লাগানো হয়ে গেছে। আমরা এখন ফোনটাকে একটু চেকিং করার জন্য প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। 2-5 মিনিট সময় দিবেন। মাদারবোর্ডটা একটু যদি কুল হয় তাহলে এটা ভালো হবে। ঠান্ডা করার পরে কাজ করতে হবে। আরেকটা বিষয়, যারা নতুন কাজ করেন তাদের পরামর্শ, সেটা হচ্ছে যে এখানে যে আমরা ফ্লেক্সগুলো লাগাই, আমাদের ডিসপ্লে রেবন, তারপরে হচ্ছে আমাদের সেকেন্ড পিসিবি, এই কানেকশনগুলো অ্যাকুরেট যেন আমরা করতে পারি। এখানে কানেকশন করার সময় যদি একটু এলোমেলো বাঁকা হয় তাহলে কিন্তু লাইন শর্টিংয়ের মাধ্যমে অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটার সুযোগ তৈরি হয়। আলহামদুলিল্লাহ, ফোনটি অন হয়েছে। আমাদের 4 রিডিংয়ের ফোন এখন কমপ্লিটলি দেখা দিয়েছে। এখন দেখি আমাদের ফাংশনগুলো আসে কি না। সর্বোপরি কাজটি দেখানোর চেষ্টা করেছি। আশা করি যারা জেটেক প্লাস বা ডেড রিপেয়ারের কাজ করছেন তাদের জন্য সহজ হবে। যারা কাজ করেন না তারা অ্যাডভান্স কিছুটা জেনে থাকবেন। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের সেটিং করতে হবে। আরও একটি বিষয় বলি, সেটা হচ্ছে আমরা অনেক সময় প্রশ্ন করি জেটেক প্লাস না ইউএফআই ভালো।
অলমোস্ট আমি বলি যে জেটেক প্লাস সবসময়ের জন্য ভালো, অ্যাডভান্স কাজ করার জন্য জেটেক প্লাস অন্যতম, এবং ইউএফএস কাজ করার জন্য, মিডিয়াটেকের সেটে কাজ করার জন্য খুব ভালো সার্ভিস দিবে আপনাকে জেটেক প্লাস। এখানে কাস্টমাইজ করা যায় এবং পার্ট টু পার্ট অনেক কাজ করা যায়, যে কাজগুলো আপনি করতে পারবেন। আমাদের ফোনে চার্জ কম আছে, যার কারণে চার্জার লাগিয়ে রেখেছি। জাস্ট এ সেকেন্ড, ফোনটা রান হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমরা কাজটি ফিনিশ করতে পেরেছি, এবং আল্লাহর শুকরিয়া যে আমরা স্টেপ বাই স্টেপ কাজটি সফল করতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি ফোনটি কমপ্লিটলি রান হয়েছে। আপনারা লাস্টে এসে একটু আইএমইটা চেক করবেন, আইএমইটা আছে, আইএমই বেসব্যান্ড আছে, সিকিউরিটি আছে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি শেয়ার করবেন এবং দুর্বল টেকনিশিয়ানরা যেন উপকৃত হয়। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।